আমার ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু বেস্ট ক্যাপচার নামে একটি ছবি অ্যালবাম রয়েছে, যেখানে আমি আমার ফোন দিয়ে শ্যুট করা সুন্দর সুন্দর ছবিগুলো আপলোড করি। আপনি চাইলে কিন্তু এখনই আপনার ফেসবুক অ্যাকাউন্টটিতে ক্লিক বাই মি নামে একটি ছবি অ্যালবাম খুলে নিতে পারেন, যেখানে আপনার শ্যুট করা সেরা সকল ছবিগুলোই আপনি আপলোড দেবেন। তো এখন আপনি হয়তো বলবেন, খুললেই কি, আমার তো ক্যামেরা নেই। আমি আপনাকে বলবো, ক্যামেরা লাগে না, এখন যে ফোন দিয়ে ক্লোজ শটগুলো খুব ভালোভাবে শ্যুট করা যায় তা হয়তো আমরা সবাই জানি। আর এখানে আরেকটি কথা বলে রাখা দরকার, সেটি হচ্ছে আপনি যখন ফোন দিয়ে এই ধরনের ফটোগ্রাফি করতে যাবেন তখন কিন্তু আপনার ফোনের ক্যামেরাতে অবশ্যই অটো ফোকাস থাকতে হবে। স্ক্রিনে যে সব ছবিগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আমার ফোন দিয়ে শ্যুট করা। ওকে ভিউয়ার্স, বেশি কথা বলবো না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু অ্যামেজিং মোবাইল ফটোগ্রাফিক্স আইডিয়া শেয়ার করব, যা দেখে আপনারা যারা ফোন দিয়ে টুকটাক ছবি তুলতে পছন্দ করেন তারা আরও বেশি ইন্সপায়ার হবেন। বরাবরের মতো অ্যান্ড্রোবারের পক্ষ থেকে আছি আমি শামীম। তো চলুন সরাসরি দেখে নেওয়া যাক এই ছবিগুলো আমি কীভাবে ক্যাপচার করেছি।
ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আর হ্যাঁ, আপনি যদি আপনার তোলা বেস্ট ছবিটি আমাদের সাথে শেয়ার করতে চান তাহলে আপনি কিন্তু আমাদের ফেসবুক গ্রুপ অথবা পেজে সেটা শেয়ার করতে পারেন। আমি ফেসবুক গ্রুপ আর পেজের লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। লাইক দিবেন, শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।